আসসালামু আলাইকুম, আইসিটি চ্যানেল থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এই মাত্র একটা ফোন আসে, ফোনটার মডেল হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স। তো এই ফোনটার প্রবলেম হচ্ছে যে এটা কিছুক্ষণ পর ইউজ করার পরে ফোনটা অটোমেটিক রিস্টার্ট নেয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মডেম ফার্মার ওয়াইফাই অ্যাড্রেস ব্লুটুথ অ্যাড্রেস সব কিছুই আছে, তারপরে কিছুক্ষণ পর রিস্টার্ট নেবে। আমি যদি একটু টাইমারটা অন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সাথে সাথে আরেকটা প্রবলেম আছে, এটা ফাঁকে আপনাদেরকে দেখায়নি। যেমন এখানে কিন্তু চার্জিং ভোল্টেজটা শো করছে, বাট এখানে কিন্তু কোনো এম্পিয়ার নাই। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে এটা 00, কিন্তু এখানে কিন্তু চার্জিং সিম্বল শো করছে, বাট কোনো ভোল্টেজ বা এম্পিয়ার কোনো কিছুই টানতেছে না। তো আমরা দুইটা কাজ একসাথেই করবো, যে কোনো আগে রিসেট যে প্রবলেমটা ওটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আমি। এই যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে হ্যাং করছে, কিন্তু এখন হ্যাং করে এই যে রিস্টার্ট নেবে। এই হচ্ছে এই দুইটা প্রবলেম, একটা হচ্ছে চার্জিং ইস্যু আর একটা হচ্ছে রিস্টার্ট। পিঙ্ক কালার হয়, এখন রিস্টার্ট নেবে। তো এটা আমরা মাদারবোর্ডে কাজ করবো, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের এটার কাজ শেষ মাদারবোর্ডে। তো আমরা এখন এটাকে একটু সেট আপ করে চেক দিব যে সেম প্রবলেমটা হয় কিনা। যেমনটা আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন যে এটা রিস্টার্ট মারে কিছুক্ষণ পর, প্লাস চার্জ হয় না। তো আমরা এগুলো সবগুলোই চেক দিব একটু জেট। যেমন এই যে দেখতেই পারতেছেন আপনারা এখানে, এটা প্রথমত আমরা চার্জিংটা একটু দেখে নেব, তারপর 3 মিনিট রেস্ট যেটা সেটা আমরা এটা কনফার্ম করে নেব। চার্জ হচ্ছে, আমি যদি একটু পুটিংটা ভোল্টেজটা দেখাই, 1.9, এ হচ্ছে এখন 27% চার্জ আছে। তো আমরা দেখবো চার্জ বাড়ে কিনা, আর আমরা 3 মিনিটের যে রেস্টার্ট ইস্যুটা আমরা ওটাও দেখে নেবো যে এটা মারে কিনা। অলরেডি চার্জ কিন্তু বেড়ে গেছে, দেখছেন আপনারা। এখন আমরা দেখবো যে 3 মিনিটটা ঠিক থাকে কিনা বা 3 মিনিটের রেস্টার্ট মারে কিনা, আমরা সেটা দেখবো। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ কমপ্লিট। যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে 3 মিনিট ওভার, আর প্লাস আমরা যখন চার্জিং লাগাই তখন ছিল 27, এখন হয়েছে 30%। তার মানে 3 মিনিটে 3% চার্জ এবং রেজিস্টারও মারে নেই। আমরা বাকি যে প্রবলেমগুলো, মানে অন্য অন্য প্রবলেম যদি থেকে থাকে বা না থাকে, আমরা এর জন্য দেখিয়ে দেবো সব কিছু। যেমন ওয়াইফাই অ্যাড্রেস ব্লুটুথ অ্যাড্রেস মডেম ফার্মার সব কিছুই আছে। তারপর একটু আমরা সাউন্ডটা দেখে নিব, সাউন্ডটা ঠিক আছে কিনা। সাউন্ডও ঠিক আছে। তো ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আপনাদের যদি সেম প্রবলেম যদি হয়, আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ আছে, এটসেট্রা। আর যদি চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, আর একটা হচ্ছে মিরপুর 10। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।